হ্যালো, না কারেন্ট ঠিক হয়নি এখনো। কারণ কারো ঘরে লো ভোল্টেজ, কারো হাই ভোল্টেজ। হ্যাঁ, ডিস্টার্ব আছে। তা আমি ময়নাকে ফোন করে বলে মেনটেন্সের কাজ চলছে। ফ্রিজ তো তোমার স্টেবিলাইজার আছে তো লাই? 300 ভোল্টেজ ফ্রিজ চালানো যাবে? কথা প্রায় 300। না না না, এখন বন্ধ রাখাই ভালো। মিস্ত্রি কাছে রয়েছে আমার, নন্দিতা কাছে আছে। ফ্রিজের জন্য কত ভোল্টেজ দরকার? 200 থেকে 220 লাস্ট। 220, 200। তো 300 বলছে। চালানো যাবে না, চালানো যাবে না। ভোল্টেজ বেশি আছে না আজকে? না ভোল্টেজ বেশি। তো এই ধরুন আমরা কি করে বুঝবো কোন ভোল্টেজ কম বেশি, আমরা কি করে বুঝবো? লাইট দেখে ফ্যানের স্পিড দেখে। স্পিড যদি হঠাৎ বেড়ে যায়, তোমার একটা ফ্যান চলে প্রতিদিন, তার স্পিডটা হঠাৎ যদি বেড়ে যায়, বুঝতে পারবেন তো যেমন আপনি যেমন স্পিড কালকে বাড়ছে। চাইছি তোমাদের ভোল্টেজ ভালো লাগছে, কাল যা ভোল্টেজ আমি পেয়েছিলাম তার চেয়ে আজকে ভালো লাগছে। ওরা সে ব্যাটারি গাড়ি চার্জ দেয় না, ওই জন্য ভোল্টেজ কিনলি চার্জ দা ভোল্টেজ মেশিন নিয়ে এসছে। এটা স্বাধীন নাকি? হ্যাঁ, ওই জন্য কি করছি, ভোল্টেজ মেশিন এখন বিশাল কিছু দেখুন। ব্যাটারি তৈরি করছে মোটর সাইকেল। বেটার মোটরসাইকেল না দেবো আমার বুদ্ধিতে করেছি, আমি এবার প্রথম উদ্বোধন তো আমি হই। আমাকে যাই তো প্রায়, আমাকে প্রায় যাই। এটা হচ্ছে না, এটা হচ্ছে না, মনে আছে দেখো। একদিন ইয়া থেকে ফোন করছে, রাখাগুলা থেকে। টাকা বাড়িতে আছে না? না, ওই যে একটা জেনারেটর ভোল্টেজ 1 ফোঁটা বেশি, প্রায় 12:30। আমি দেখো অমুক জায়গায় তুমি 4টা নাট খুলো, একটা জিনিস আছে, তুমি আমাকে ছবিটা পাঠাও। ছবিটা পাঠাইলে হোয়াটসঅ্যাপ করে নাম্বার দিয়ে দিলাম। বললাম এইটাকে খালি একটা পাতলা ফ্রিজের তারের মতন বেঁধে দাও, এই মাথাটুকু মতো দুটো তার আছে, দেখো তার মাঝে কোথাও কেটে আছে, বেঁধে দাও। বেঁধে মাথায় যে দারুণ ভোল্টেজ, আমি ছেড়ে দাও, ভয় চলেছি। কার বলে বলছে জিনিয়াম এয়ার জেনারেটর, মানে আবার রেগুলেটর কেটে গেছে। এইটার ভিতরে তেল ফেল ঠিক আছে তো? সব ঠিক আছে, সব ঠিক আছে। আপনি না করলাম ছোট ছিল না এটা সরু টাইপ, এমনি ক্যাপাসিটি ঠিক আছে তো? খারাপ হয় না। ক্যাপাসিটি খুব ফ্যানের ক্যাপাসিটি একেবারে একই তো? না, এটা বেশি পাওয়া এগুলো ফ্যান লাগাই দিয়ে গেল। কিন্তু চলে চলে তারপর পড়ে যাবে। দিন দশেক ভালো চলবে, খুব স্পিডে চলবে, তারপর আবার এবার দিয়ে যায় কখন, যদি দেখা যায় খুব বুলো ভোল্টেজ, সেক্ষেত্রে দিয়ে যায়। তাও দেওয়াটা ঠিক লাগে, আমরা দিতে খুঁজি না। এবার ঘরবেলা যদি বারবার বলে স্পিড তখন 3 দিন 10 দিন পর ধোঁয়া মাঝে আমি কী করবো? তুমি দেখি জেনে শুনে আমরা দিতে খুঁজি না, অনেকগুলো কারণ আছে। কাটা গেলা বলে ভেঙে গেছে, সেদিন একটা আমি নতুন ভেঙে গেছি। আর ক্যাম্পে সুইচ করলেন না, করেন না? তাহলে ক্যাম্পে কি যে করলো কি আমি তো কিছু মাথা মুন্ডে করলাম না। আমি তাও না বিক্রি করলে যেন পায়, আর করাইলেও যেন পায়। আবার খারাপ হয়ে যায় ফ্রিজটা। আর ফ্রিজ খারাপ হয়েছে দেখেও এসছি আমরা।
ওখানে কাজ করাবো, তারপরে আর বলো না সেটাই বলছি। এই ফোন করে লিখে স্যারকে একবার। সাবেকের ঘরে সব কিছু। আমি মনে রাখি তো, আমি সবসময় দেখি যে কোন দিকে কোন দিকে ছেড়ে দেন আপনি। ছাড়ুন ছাড়ুন ছাড়ুন, এইখানে দেখুন ঠিক আছে বন্ধু দাদা। অ্যাম্পের লোডই নাই, অত বড় কম্প্রেসার যদি কোনো লোড নাই। আপনি দাবুন, দেখুন লোডটা বাড়বে, দাবুন জোরে দাবুন। ভাগ্য ভালো, হ্যাঁ দেখুন, কার কপালে দিত রাখলাম আমার নিজের জন্য। আচ্ছা মন করে কোথায় কাটতে পারবে, মন করে কোথায় আমি কাটতে পারবো ওই বলে যে আমার সাথে অনেক দিন কখনো কখনো কারো কথা কাটা যায় না। ওর সাথে অনেক দিনের সম্পর্ক আমার বুঝেছি। আমিও প্রচুর কাজ দিয়েছি, আমারও প্রচুর কাজ করে দিয়েছি। সময় অনেক কথা। বাস কাজ দিয়েছি, এবার রাখ 1,000 টাকা দিয়েছে না কেন বলবো, সেই নিয়ে আমি তাকে দেখিয়ে বললাম কম্পিউটার দিয়েছি। তখন বরং আমাকে বলে যে মিস্ত্রি এসেছিল দোকানে না টাকা, ও বলে দিয়েছে হাঁড়িটা খারাপ। আমি হ্যাঁ হাঁড়িটা তো খারাপ, কিন্তু যাক দেখ তো রেখে। লাইট বলবেন রাইট করবো, এটা ঢুকাবো, সব রেডি করে আগে। লাইট ঢুকাবেন তাই হ্যাঁ এটা ডাইরেক্ট করবি, একদম অরিজিনাল করবি। পজিশন রয়েছে। না সানটা ফেটে যাবে। না গো ছেড়ে দাও, হাতে হাতে যাবে। ছেড়ে দে, ছেড়ে দে, খুব চলবে চলবে, ছেড়ে দাও।
বাস ঠিক আছে, মোটর গরম হ্যাঁ ব্লেড। আচ্ছা বার্নিশ তো দিনছিস তো, অল্প একটু বার্নিশ দিস। কিন্তু এসি সব এই সিস্টেমে চলে। ওর গ্যাসের পরিমাণটা সব বেশি, একই, বাকি সেম। শুধু মানে মডেলটা আলাদা। মডেলটা আলাদা, গ্যাসের পরিমাণ আলাদা, এবং গ্যাসও আলাদা। সব জায়গায় সমান গ্যাস লাগে না। যেমন সবজি খতরনাক ফ্রিজ দিতে ঘরে, ওর ওই গ্যাস চার্জ করার সময় ওই বাচ্চা ছেলেটার বসায় বসে। এখন সব সব জিনিস কিন্তু এখন নর্মাল করে দিই, সব এখন সব কন্ট্রাক্টর ইয়ে নর্মাল হয়ে করে গেছে, দিয়েছে। ইয়ে। নাহলে আগুন জ্বলতে পারতো না। 2 টাকা রেখেছি, এখন আর 3 রেখেছি। এখন সব ঠান্ডা হয়ে গেছে। এখন সব ঠান্ডা হয়ে গেছে। না, হয়ে গেল। হয়ে গেছে। হয়ে গেল। ওয়েদারটা খারাপ না, ময়েশ্চার আছে প্রচুর ওয়েদারে। ময়েশ্চার আছে বলে আছে, যদি এত গরমটা লাগছে। এখন সিজন খারাপ। এই মিটারটাতে মেপে নেবেন দিলে কত গ্যাস দেবে। এই মিটারটা প্রথমে ভিতরে হাওয়াটাকে বের করা আছে। ও জিরো থেকে মাইনাস হয়ে গেল। একটা আগে জিরো ছিল, ভিতরে ওই যে গ্যাসটা হাওয়া বার আছে করেছে। সব এখন বের করে হাওয়া দিয়েছে। এয়ারটাকে বার করছে, অক্সিজেনটাকে বার করছে ভেতরে। ভিতরে যদি মাইনাস হবে, অক্সিজেন মাইনাস থাকে না, 30 আসবে। চুপ করে যাবে। মাইনাস 30 এলে পথে এই ভাব লক করা হবে, লক করার পরে বন্ধ করে খোলা হবে, তারপরে এই জায়গাতে গ্যাস ঢোকানো হবে। এখন যা আছে সব প্যাক করা আছে। পাইপে যা আছে পুরো। কালকে বিকেলবেলা থেকে একজন ধরো কাজ করে বেরোছি, আর দরজাটা ছোট, মাথায় যা পেয়েছে না আমার, দেখুন মাথাটা এখানটা একদম ইয়ে হয়েছে, কাটে নাই শুধুমাত্র, কাটতে বাকি, বাকি একদম ফুলে আছে। তবে দেখুন এখানে ফেটে মানে রক্ত ইয়ে হয়ে আছে, দাগ পড়েছে। রক্ত মুখ হয়ে গেছে একদম। আর বরফ ঘষতে হবে সকাল, না বরফটা যা ওষুধ।
ইয়ারটাকে টানাই বন্ধু আমি চালাই বন্ধুর কম আছে এই ফ্যানটা অফ কর, ফ্যানটা অফ কর।